না দাঁড়িয়ে দাঁড়িয়ে এসো, দাঁড়িয়ে দাঁড়িয়ে এসো। হ্যাঁ এটা কে? এটা কে? গুড মর্নিং তোমাদের সবাইকে, সিমিয়ার ফ্যামিলির একটা নতুন ব্লগে ওয়েলকাম। আর বেশ কিছুদিন ব্লগ করা হয়নি কারণ সেরকম এক্সাইটিং কিছু হচ্ছিলই না, রেগুলার লাইফ চলছিল। এবার তুমি কেন ফোনটা তুললে? মানেটা কি? এটা মানে কি? এটা মানে কি? কেন এটা কি মানে ব্যাপারটা বুঝতে পারছি না। বলছিস তুই? কি বলছিস? কি বলছিস? এখন ঘুঘু যাবে না মা, এখন ঘুঘু একটু কাজে যাবে, কাজে যাবে। এখন ঘুঘু যাবে না, তোমার বিকেলে ঘুঘু নিয়ে যাবে। হ্যাঁ বিকেলে ঘুঘু যাবে। হ্যাঁ বিকেলে আমরা দুটো কাউ দেখবো, 4টে ডগি দেখবো। ওকে হচ্ছে ব্যাপার। বেশ কদিন ব্লগ করা হয়নি কারণ খুব একটা ইন্টারেস্টিং কিছু পাইনি ব্লগ করার মতো। একদম ডেইলি লাইফ, নর্মাল লাইফ ছিল। অ্যান্ড যেটা বলেছি খুব একটা পছন্দ করি না একদম নর্মাল লাইফ শো করতে। তো আজকে জানি না কোনো এক্সাইটিং কিছু হবে কিনা, বাট ব্লগ স্টার্ট করে দিলাম। আর আজকে বাড়ি যাওয়ার প্ল্যানিং আছে, রিয়াও বাড়ি যাবে, আমিও বাড়ি যাবো, চক্ষুও যাবে। এরকম। হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা। এ হাঁটতে শিখে গেছে, রীতিমতো হেঁটে চলে বেড়াচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। পরশু দিন থেকে তো হাঁটা শুরু করেছে আর বসার নাম করছে না, হেঁটেই হেঁটেই হেঁটে হেঁটে বেড়াচ্ছে। সারাদিন তো হেঁটেই চলছে, যখন পারছে না দুম করে বসে পড়ছে। কোথায় যাচ্ছ তুমি? হ্যাঁ মেট্রো ট্রেনে উঠবে? মেট্রো রেলওয়েজ? তুমি, আমি আর দিদু মেট্রো রেলওয়ে তো এটা। বাবা এই দেখো। করতে হবে দুষ্টুমি, সমস্ত ছবি তুলতে হবে। রাত 10:45টার সময় দিদু বাড়ি এসেও তোমার দুষ্টুমি চলবে? হ্যাঁ কোথায় কি হচ্ছে সব? কোথায় উঠেছো তুমি? হ্যাঁ ঘুম নেই চোখে? চোখে ঘুম নেই? দেখো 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 দেখো। হ্যাঁ সুইচ বোর্ড খুব পছন্দ তোমার, খুব পছন্দ সুইচ বোর্ড। হ্যাঁ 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 পড়ে যাও, ধুপ ধুপ করে পড়ে যাও। কই দিদুন, কই শোনা? শোনা দিদুন কই? দিদুন কোথা থেকে তুমি ঢুকে দিচ্ছে? দিদুন তোমায় কোথা দিয়ে ঢুকে দিচ্ছে? দিদুন কোথা দিয়ে ঢুকে দিচ্ছে তোমায়? ওইখান দিয়ে হাসছে, দেখো কি খুশি, কি খুশি। ওই দেখো রাত্রিবেলা এই দীপুরের সাথে কেমন খেলা চলছে দেখো। ওই দেখো আবার দেখে খুব খুশি, রাত্রিবেলা খেলা পেয়েছে গো। গুড ইভিনিং। যদি অনেকটা দেরি হয়ে গেছে, তবে আজকে ব্লগটা আমি ঠিকঠাকভাবে সেভাবে কন্টিনিউ করিনি বা শুরু করা হয়েছিল সকালবেলা, বাট আর ক্যারি করা হয়নি কারণ আজকে আমি শর্ট বানিয়েছি, মেনলি বেশ কয়েকটা বানিয়েছি। সেটা পোস্ট করবো, একটা পোস্ট করে দিয়েছি অলরেডি, আর আরও দুটো প্রায় পোস্ট করব। তো আজকে বেসিক্যালি মায়ের জন্মদিন, তো রানাঘাটে এসেছি, 2 দিন থাকবো নি, একসাথে ফেরার প্ল্যানিং আছে। তো আজকে একটু মায়ের সাথে টাইম কাটানো, বাবার সাথে, অ্যান্ড ডবির সাথে খেলছিলাম। তোমাদেরকে ভিডিওতে তোমরা দেখতে পাবে, আর তোমরা দেখেছো, যদিও ডবিকে দেখেছো, তোমরা সবাইকেই চেনো। আর মেয়ে তো মায়ের সাথে মানে রিয়ার সাথে আছে দিদার বাড়িতে। তো আর কদিন পরে জিমে বিশ্বকর্মা পুজো আসছে, আর সবথেকে বড় ব্যাপার বিশ্বকর্মা পুজোর দিনই রিয়ার বার্থডে। তো দুটো দিন একসাথে পড়ে যায়, তো খুব একটা লাইক মানে দুটো দিন আলাদা পড়লে যেভাবে একটা এনজয় করতে পারতাম সেটা অনেকটা হয় না, কারণ দুটো জিমে পুজো হয়, মানে কালিকাপুর অ্যান্ড গল্পদিনে পুরো সকালটা মানে কেটে যায় এইভাবে। তার আগের দিন রাত্রিবেলা ডেকোরেশন অ্যান্ড অল, ঠাকুর আনা সব মানে সাজাতে মানে তার আগের দিনটাও কেটে যায়। তো বিশ্বকর্মা পুজোর দিনটা দুপুরের পর থেকে
বা বিকেলের পর থেকে ফাঁকা হই, তারপরে যদি কিছুটা এনজয় করা যায়, তো সেরকম হচ্ছে ব্যাপার। আর আজকে মায়ের জন্মদিন খুব মানে ঘরোয়াভাবে একটু সেলিব্রেট করা হয়েছে, তো সেটা তোমাদেরকে শর্টে দেখাবো। শর্টসগুলো আমাদের দেখো, আমাদের চ্যানেলটা দেখো, আশা করি ভিডিও ভালো লাগবে। যদি এখনও ভিডিওর ফ্রিকোয়েন্সিটা আমি একটুখানি মানে কমিয়েছি, রিয়ার যদিও খুব একটা সে ব্যাপারটা আমার সঙ্গে সহমত ছিল না, কিন্তু আমি কমিয়েছি। তার কারণ যেটা বললাম তোমাদেরকে লাস্ট ব্লগে, সেটা হচ্ছে লাইক একটু কিছু এক্সাইটিং আমি হোক, সেটাকে আমি দেওয়া পছন্দ করি। রোজকার ডেইলি লাইফ তোমরা ভিডিও দেখবে, যদি একদম রেগুলার লাইফে রেগুলার ঘটনা বারবার দেখানো হলে আমারও ভালো লাগে না বেসিক্যালি, তো তাদেরও সবারই ভালো লাগবে না। তো কিছু এক্সাইটিং যদি হয় বা সেইভাবে আমি ব্লগটাকে চেষ্টা করি বানানোর বা এগিয়ে নেওয়া যাওয়ার, হচ্ছে ব্যাপার। তো আজকে বাড়ি আসার পরে মায়ের একটুখানি মানে বাবা কেক নিয়ে এসেছিলো, দুপুরে একদম ঘরোয়াভাবে সেলিব্রেশন মানে হয়েছে। আর বিকেলে মাকে নিয়ে বেরিয়েছিলাম, মায়ের জন্য একটা গিফট কিনেছি, সেটা তোমরা দেখবে শর্টে। আর এই রাত্রিবেলা কিছু করার নেই, একটু বসে বসে একটা সিনেমা দেখার ইচ্ছা আছে। ফ্যান অফ করে কথা বলছি, ঘামছি বেসিক্যালি, লিটারেলি। তো এই হচ্ছে ব্যাপার। তো আমার তরফ থেকে আজকে এখানেই গুড নাইট। বাকিটা রিয়া কন্টিনিউ করবে বা অলরেডি করেছে। তো আমি জানি না কি ভিডিও, সেটা আমিও ভিডিওটা দেখবো কি ভিডিও করেছে অ্যান্ড অল। সো ব্লগ আমিও দেখি, শুধু বানাই না, আমি সবার ব্লগ দেখি। সরি, সবার বলে তো কখনো সবার কমপ্লিট করা যায় না, অনেক ব্লগ দেখি। আর ফাইনাল নিজের ব্লগও যখন পোস্ট করার পর, যখন রিয়া পোস্ট করে, আমি দেখি ব্লগটা কী হয়েছে। আমি পোস্ট করলে রিয়া দেখে, মা বাবা দেখে, অনেকে দেখে। আমার জীবনে অনেক মেম্বার্সরা আছে যারা আমাদের ব্লগ দেখে, অনেকের ভালো লাগে, অনেকে কমেন্ট করছে, যেটা খুব ভালো লাগছে। তো হচ্ছে ব্যাপার, সবাই তোমরা ভালো থেকো। পুজোর সিজন, উৎসবের সিজন শুরু হয়ে গেছে, সবাই জমিয়ে শপিং করো। আর অবভিয়াসলি এখন তো ডায়েটটা মেনটেন করো, কারণ পুজোর কটা দিন তো খুব একটা ডায়েট লাইক এসব তো পসিবল না। তো হেলদি লাইফস্টাইল মেনটেন করো, চুটিয়ে জিম করাটা খুব দরকার। নিজের নিয়ারেস্ট কোনো জিম হলে সেখানে যাও, হচ্ছে। আর কোনো রকম, আমি তো এই প্রফেশনে আছি, যদি কখনও কোনো রকম ডায়েট রিলেটেড অর এক্সারসাইজ রিলেটেড যদি কোনো রকমের কখনো কোয়ারিজ থেকে থাকে, কমেন্ট বক্সে জানিও। আমি তোমাদের পার্সোনালি যদি কারোর ডায়েট চার্ট লাগে, আমি নিজে নিউট্রিশনিস্ট, যদি কখনো কোনো রকমের হেল্প লাগে অবভিয়াসলি কমেন্ট বক্সে জানাবে, আমি তোমাদের পার্টিকুলারলি কমেন্ট করে বা বিভিন্ন রকমভাবে হেল্প করে দেবো। ওকে, চলো দেখা হচ্ছে আমার তরফ থেকে আজকে, টাটা, পরের ব্লগে, বাই।